গাইস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে গিয়ে শুক্রবার আর এখন বাজে ঘড়িতে 10:30। তো এই সময় থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো আমার কাছে একটা আজকে নতুন ধরনের চ্যালেঞ্জ এসছে, অবশ্যই রিকোয়েস্টেড ভিডিও। সেটা হচ্ছে গিয়ে স্পাইসি খাবার এবং হিচকি চ্যালেঞ্জ। তো হিচকি চ্যালেঞ্জ করতে গেলে তো স্পাইসি খাবার খেতেই হবে, আর আমি সেই জন্য সঙ্গে নিয়েছি এই যে পুরি, কচুরি, লুচি যাই বলি, আর এখানে আছে কষা কষা আলুর দম। তো খাবারটা খুবই গরম, এটা এখন আমি খাবো আর খেতে খেতে দেখব অরিজিনালি যেটা রিয়েল হেঁচকি সেটা হয় কি না। তো আমি চেষ্টা করব, আপনাদের ভালো লাগলে লাইক কমেন্টস ও শেয়ার করবেন, আর অবশ্যই নতুন যারা আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা, দেখি কতদূর হেঁচকি তুলতে পারি। কিন্তু আমার কাছে টুল টেবিল কিছুই নেই, তারপরে খেতে হবে। আর দেখতে পাচ্ছেন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিরকম কালার এসছে। তো অবশ্যই স্পাইসি হয়েছে। বাবা হেঁচকিটা শুরু হয়, কিন্তু আমি কোনো জল খাবো না। এরকম হেঁচকি তুলতে তুলতে খাবার খাওয়াটা কমপ্লিট করবো। তারপরে আমার হেঁচকি ওঠে, এই লঙ্কা ঝাল মুখে পড়লে আমার হেঁচকি ওঠে। আবার খাচ্ছি।
প্রচণ্ড ঝাল লেগে গেছে, আর পাচ্ছি না। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিজেদের মধ্যে তো অবশ্যই আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঝাল আমি একদম সহ্য করতে পারি না। টাটা।